নদীর ধারে কাশের বনে লাগে খুশির ঢেউ, আগমনের আগমন বার্তা তারে দেয় যেন কেউ। হাওয়ায় দোলে কাশফুল যেন পালকের শাড়ি, প্রকৃতির বুকে রূপের বাহার নয়ন ন্যায়কারী। শুভ্র বর্ণে রূপালী আভা কাশফুলের রং, আগমনের আগমনে আসে সে শরৎ ঋতুর সং। শরৎ তারে ভালোবাসে সঙ্গী সে শরতের, একে অন্যের পরিপূরক ওরা দুজনা হয় দুজনের। শরতের আকাশে রঙের খেলা, সাদা মেঘের খেলা, নদীর ধারে রাশি রাশি কাশফুলের মেলা। কাশফুলের অপরূপ সৌন্দর্য খুশি জাগায় মনে, হিংসা বিভেদ ভুলে সবাই। আকাশে সাদা মেঘের ভেলা বাতাসে ঢাকের বোল, নদীর জলে পদ্ম শালুক কাশেরা খায় দোল। শিউলি ফুলের মধুর সুবাসে চারিদিক সুরভিত, টগর মালতের রূপের বাহার মৌমাছিরা আমোদিত। নদী নালা জলে থই থই হাঁসেরা চলে ভেসে, দিনমনের সোনালি আলোয় প্রকৃতি যেন হাসে। মাঠে মাঠে কচি ধান আছে সবুজ হয়ে, ফুলে ফুলে বসুমতী যেন ওঠে রঙিন হয়ে। শরৎ আসে প্রকৃতির বুকে নিয়ে খুশির আলপনা, আগমনের আগমনের সুর বাজে মনে হয় আনমনা। বাতাসে লাগে হিমের পরশ কাঁপে আমলকি বন, ঘাসের ডগায় শিশির বিন্দু খুশি সবার মন। শরৎ ঋতুর সবার প্রিয় সবার অনেক আপন, শরৎ ঋতুতে মা দশর ভোজার করে সবাই আবাহন। শরৎ হেলো পূজার ঋতু জীবনে আনে ছন্দ, হিংসা বিভেদ ভুলে সবার মনে জাগে আনন্দ। ঢাকার মধ্যে এত ব্যস্ততার মাঝে একটা দিন বের করেছি আমরা বেড়াতে যাওয়ার। বেড়াতে যে গিয়েছিলাম সেদিন ঘটলো এক দুর্ঘটনা। আমাদের এয়ারপোর্টের কার্গোতে আগুন লেগে গেছে এবং সেই আগুনটাই দেখা যাচ্ছে যে ধোঁয়া। আমি তাড়াতাড়ি ক্যামেরাটা দিয়ে ভিডিও করে নিলাম, যদিও তখন আমি জানতাম না আসলে ধোঁয়াটা কিসের। বাড়িতে এসে তখন নিউজ দেখে জানতে পারলাম যে কার্গোতে আগুন লেগেছে। আসলে দুঃখের বিষয় যে অনেক ইম্পর্টেন্ট যা মালামাল ছিল তা পুড়ে গিয়েছে। আমাদের অনেক ক্ষতি হয়েছে, আমাদের দেশের একটা বড় ক্ষতি হয়েছে। তারপরও যতটুকু পারলাম এটা ভিডিও করে রাখলাম এবং আমার ভিডিওতে শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা খুব পছন্দ করবেন, কারণ এই জায়গাটা খুবই সুন্দর। আফতাবনগরের সান ভ্যালি, সবাই যাবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। তো এই সুন্দর বিকেলটা আমি এনজয় করেছি, আশা করি আপনারাও এই সূর্য ডুবে যাচ্ছে এই গধূলিময় একটা সন্ধ্যা আপনারা উপভোগ করবেন আমার ভিডিওটা দেখে। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।